হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল প্রিয়াঙ্কাস পৃথিবী। আজকে তোমরা দেখতেই পাচ্ছ মিঠু আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, আর ওই জন্য বাড়ির প্রত্যেককে ঘুম থেকে তুলছে। এটাও আমাকে ঘুম থেকে ওঠাচ্ছিল। চলো দেখে নেওয়া যাক আমার সাথে কি করছে সকালবেলা। গুড মর্নিং। আদর খেতে খুবই ভালোবাসে, তারপর আবার সকালবেলায় ঘুম থেকে ওঠে। গুড মর্নিং। আমি ওকে গুড মর্নিং উইশ করছিলাম, বাট ও আমাকে বলছিল মিঠু খেয়েছে। ওর খিদে পেয়ে গেছিল আজকে সকালবেলা। এটা ছিল আমার আর আমার মিঠু সোনার ছোট্ট একটা ভিডিও। তোমাদের যদি মিঠুকে ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে মিঠুর সাথে। ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কি হয়েছে?